हेलो फ्रेंड्स, आबार एकटी नतून इंटरेस्टिंग टपिक निये चले एसेछि यूट्यूबेर प्लैटफर्मे। आजकेर टपिक कि? आजकेर टपिक होच्छे आयुष्मान भारत गोल्डेन कार्ड किभाबे डाउनलोड करते हय, एटी आमरा शिखब। तो आमादेर आगेर एकटी भिडियो आपलोड करा हयेछिल आयुष्मान भारत गोल्डेन कार्डे जादेर जादेर नेम लिस्ट रयेछे। तो आपनि जदि एखोनो पर्यन्त आपनार नामटी ओई लिस्टेर मध्ये आछे किना जानेन ना, ताहले एखोनि गिये आमादेर डेस्क्रिप्शने लिंकटी देया रयेछे, गिये देखे आसुन आपनार नाम लिस्टटी रयेछे किना। तो आजकल भिडियोर मध्य डिसकस करब कि गोल्डन कार्ड की कीभे डाउनलोड करते हैं। एक नतून पोर्टाले लंच हो क्यों गोल्डन कार्ड डाउनलोड करते हैं। तो टपिकटी शुरू करार आगे बोलो, आपनी जदि एखो पर्यंत चैने नतून हो तेल अवश्य चैनल के सबसक्राइब कर दिन और पशे थका बेल आइकन क्लिक कर नोटिफिकेशन अल कर दिन, जाते परवर्ती भिडियो नोटिफिकेशनगुलि सवार आगे अपन पास पहुँचे जाए। तो चलो टपिकटी शुरू करी। तो आपनी काजटी मोबाइल दिए करते पारबेन एवं कम्प्यूटर लैपटॉपर सहाज्य करते पारबेन। तो आपनी आपनार कम्प्यूटर बा मोबाइलर गूगल क्रोम सॉफ्टवेयरटीके ओपन करे नेबेन। तारपर अफिसियल वेबसाइटटी जेटी रयेछे आमादेर डेस्क्रिप्शनेओ देवा रयेछे, आपनी चाइले ओखान थेकेओ क्लिक करे जेते पारबेन। तो pmjay.gov.in एई वेबसाइटे आमादेरके जेते हबे। तो हमारे अफिसियल वेबसाइट किन्तु ओपन हो गए, एखान अनेकगुली सुविधा रही है, अनेकगुली काज करते वेबसाइटर मध्य। तो आगे भिडियोगुलो दिए आयुष्मान भारत जो भिडियोगुली, चाहले आपनी जदि ना देखे थकें तो अवश्य डेस्क्रिप्शने प्रत्येक लिंक देव आज है, चाहले अपनी ओखान गए देखे आसते करें। तो अफिसियल वेबसाइटे जे PMJY अफिसियल वेबसाइट ये आयुष्मान भारत गोल्डन कार्डटी किन्तु बनाना नाम लिस्टीओ एखान देखते पें। तो ये आयुष्मान भारत गोल्डन कार्डर माध्यम क्य है 5 लाख टाका पर्यंत अपनार छाड़ थाकबे, आपनी जे कोनो हेल्थ सुविधा पाबेन। तो 5 लाख टाकार पर्यंत छाड़ पाबेन, आपनी वेस्ट बेंगलर बाइरे जे कोनो जायगाय गियो एई काजटी करते पारबेन। किन्तु एटी एकटी होच्छे स्वास्थ्यसाथी कार्डेर मतो, स्वास्थ्यसाथी कार्ड राज्येर बाइरे चलबे ना, एटी होच्छे भारतेर मध्ये जे कोनो जायगाय आपनी काजे लागाते पारबेन। तो आमादेर आजकेर डाउनलोड करब किभाबे एकटी आयुष्मान गोल्डन कार्ड सेटिके देखब। तो এই ওয়েবসাইটটিকে ওপেন হওয়ার পর আপনি একদম বাম দিকে দেখতে পাবেন মেনু বলে একটি অপশন রয়েছে, এই মেনুর উপরে ক্লিক করতে হবে। তো আপনি যদি মোবাইল দিয়ে কাজটি করে থাকেন তাহলে আপনি এই ওয়েবসাইটটাকে খোলার পর আপনি আপনার মোবাইলে ডান দিকে যে তিনটা ডট রয়েছে তিনটা ডটে ক্লিক করার পর ডেস্কটপ মোডটিকে ওপেন করে নেবেন, তাহলে আপনার সুবিধা হবে মোবাইলে কাজ করার জন্য। তো চলুন আমি মেনু অপশনে ক্লিক করে দিচ্ছি। তো মেনু অপশনে যখনই ক্লিক করে দিলাম তখনই কয়েকটি অপশন আমাদের সামনে শো হয়ে গেল। तो डान दिखे एक चले जाब गेले देखते पा पोर्टाल्स बोले एक अपशन रही है, पोर्टाल्स अपशन ठीक नीचे दिखे देखते पा बेनिफिशियरी आईडेंटिफिकेशन सिस्टेम। तो अपशने किन्तु आमादेरके क्लिक करते हबे जदि आमरा कार्डटिके डाउनलोड करते चाहिए। तो आमी एई अपशनटीते क्लिक कर दिलाम। तो अपशनटे क्लिक करार पर एक नतून इंटरफेस आमादेर सामने शो होच्छे, देखाच्छे मोबाइल नम्बर और एंटार कैपचा। आमरा एई मोबाइल नम्बर और कैपचाते क्लिक करब ना, कि करब আমাদের একদম উপর দিকে দেখতে পাচ্ছি ডাউনলোড আয়ুষ্মান কার্ড বলে দেখাচ্ছে। আর যদি আপনি মোবাইল দিয়ে কাজটি করে থাকেন তাহলে আপনি দেখুন মোবাইলের ঠিক ডান দিকে তিনটা ডট রয়েছে, ওই ডটে ক্লিক করলে আপনি কিন্তু ডাউনলোড আয়ুষ্মান কার্ড বলে একটি অপশন পাবেন, ওই অপশনে ক্লিক করতে হবে। তো আমি এই ডাউনলোড আয়ুষ্মান কার্ডের উপরে একবার ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর এখানটায় দেখাচ্ছে সিলেক্ট অপশন, তো এখানে দেখাচ্ছে আধার বলে, আধারের যে চেকবক্সটি রয়েছে এই চেকবক্সের উপরে আমরা ক্লিক করে দেবো। तो चेकबक्से क्लिक करार पर कैकटी अपशन हमारे सामने शो हो जाए। तो फर्स्ट टाइम देखते स्कीम, तरपर देखा सिलेक्ट स्टेट, तरपर देखा आधार नम्बर वर्चुअल आईडी। तो स्कीम की है, स्कीमे हमें देव तीन अपशन देखा PMJY CAPF और RAN HMDG। तो एखे PMJY अपशन क्लिक करब, स्कीमटी हे PMJY। तो अपशने क्लिक करार आनी आपनर सिलेक्ट स्टेट के दिए देवें, আমি ওয়েস্ট বেঙ্গল দিয়ে দিচ্ছি, আপনার যদি আলাদা কিছু হয়ে থাকে তাহলে আপনি ক্লিক করবেন। এবার দেখাচ্ছে আধার নাম্বার বা ভার্চুয়াল আইডি, আধার নাম্বার দেবেন নাহলে ভার্চুয়াল আইডি। আধার কার্ড যখন করতে যান তখন একটি ভার্চুয়াল আইডি দিয়ে থাকে, আপনি চাইলে ভার্চুয়াল আইডিও দিতে পারেন, আবার এখান থেকে আধার নম্বরটিও আপনি দিয়ে দিতে পারেন। তো আমি আমার আধার নম্বরটি দিয়ে দিচ্ছি। তো আধার নম্বরটি বসানোর পর একটু নিচের দিকে দেখতে পাবো চেকবক্স মার্কারটি রয়েছে, যার লেখা রয়েছে দ্য বেনিফিশিয়ারি হ্যাজ নো অবজেকশন টু প্রোভাইড আধার নাম্বার ফর ফেচিং EKYC। তো এই চেকবক্সের উপরে একবার ক্লিক করে দেব। তো চেকবক্সে ক্লিক করার পর
আমাদের এই যে জেনারেট ওটিপির ওপরে আমাদেরকে ক্লিক করতে হবে। তো এই জেনারেট ওটিপির ওপরে ক্লিক করে দেব। তো আপনার যে মোবাইল নম্বরটি রয়েছে ওখানে একটি ওটিপি নম্বর চলে যাবে, আপনি কিন্তু ওই ওটিপি নম্বরটি দেখে দেখে একদম ভালোভাবে ভুল যেন না হয় আপনি বসিয়ে দেবেন। তো আমি ওটিপি নম্বরটি বসিয়ে দিয়েছি, এবার আমি ভেরিফাই অপশানে ক্লিক করে দেব। তো ভেরিফাই অপশানে যখনই ক্লিক করে দেব আমাদের সামনে একটি ইন্টারফেস দেখাবে। তো ভেরিফাই অপশানে যখনই ক্লিক করব আমাদের সামনে দেখাচ্ছে ইনভ্যালিড ওটিপি, প্লিজ ট্রাই এগেন। তো এই অপশানটিতে দেখাচ্ছে, আমি ওকে করে দেব। তো এটি ইনভ্যালিড ওটিপি দেখাচ্ছে, তার কারণ এই মুহূর্তে এই পোর্টালে কিন্তু কাজ চলছে, মানে পোর্টালটিকে একদম ফাইনালিভাবে রেডি হয়নি এখনও পর্যন্ত। তো তাই এই পোর্টালে কিন্তু অনেক কিছু কাজ করতে অসুবিধা হচ্ছে, অনেকেরই অনেক কিছু কাজের জন্য প্রবলেম হচ্ছে এই পোর্টালটিতে। তো তার জন্য কোনো চিন্তা করার কোনো কারণ নেই, এই পোর্টালটি কিছুদিনের মধ্যেই হয়তো পুরোপুরিভাবে রেডি হয়ে যাবে, তখন আপনি কিন্তু ট্রাই করবেন, অবশ্যই হতে পারে, বা আপনিও ট্রাই করতে থাকুন, কোনো সময় হলেও হয়ে যেতে পারে। তো চিন্তা করার কোনো কারণ নেই, একদম রেডি হয়ে যাওয়ার পর আপনারা ট্রাই করবেন। তো নতুন একটি পোর্টালে এসছে তাই আমি এটিকে আপডেট দিলাম। তো এরকম লেটেস্ট আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশানটি অল করে দিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলি সবার আগে আপনার পাশে পৌঁছে যায়। তো ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক এবং একটি কমেন্ট করবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।